গুড মর্নিং বন্ধুরা, আমি সৌরভ। আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন ব্লগ। তো আমি আমার ব্লগে তোমাদেরকে আমার কাজ সম্বন্ধে সব কিছু দেখাবো। আমি এখন রয়েছি নিউ টাউন। তো এইটা টোটোটা দেখতেই পাচ্ছ, এটা আমি এখন চালাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এলাম আমাদের লোকেশানে। এই বাড়িটা দেখতেই পাচ্ছেন, এখানে থেকে কমপ্লেন ছিল, তো আমরা কাজ করব। চলো, তো আমরা এই মিটারটাকে বার করে ডাইরেক্ট লাইন করব। চলো করা যাক। তো বন্ধুরা, আমার কাজ শেষ, আমি বসে আছি। এই হলো সুরাজদা শার্টের মাধ্যমে মিটারের রিডিংগুলো, ডাটাগুলো নিয়ে। তো বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখি একটা কুকুর চলে এলো আমার আদর খেতে। তো আমি একটু ওকে ভয় পাচ্ছিলাম আদর করতে, তারপরে তাও একটু আদর করে নিলাম। তো বন্ধুরা, এরপরে যাওয়া যাক অফিসের দিক। তো আমি আবার আসবো তোমাদের কাছে পরের ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।